আজকে আমরা কথা বলবো 5টা কন্ডিশনার যেটা আপনি নর্মাল ডেজে ইউজ করতে পারবেন এবং কন্ডিশনারগুলো কমার্শিয়াল যেসব কন্ডিশনার আছে আপনি জানেন আমি কোনগুলো কথা বলছি। কমার্শিয়াল যেসব কন্ডিশনার আছে তার থেকে একটু কম টক্সিক আছে এগুলোতে, সো এই কথা একটু মাথায় রাখবেন। এবং লাস্ট একটা কন্ডিশনার ভিডিওতে সবাই ফাটায় কমেন্ট করছেন ভাই আমি কন্ডিশনার স্ক্যাল্পে লাগাতে বলছি। আমি ভাই স্ক্যাল্পে লাগাতে বলিনি, আপনি যখন চুলে লাগাবেন ডেফিনেটলি এটা স্ক্যাল্পে যাবে, কমন সেন্স। আর কন্ডিশনার স্ক্যাল্পে পড়লে যে আপনার চুল সব পড়ে যাবে বিষয়টা মোটেও এরকম না, এই জিনিসটা মাথায় রাখবেন। আরও বলি ডিফারেন্ট টাইপস অফ হেয়ার এবং ডিফারেন্ট টাইপস অফ হেয়ার কন্ডিশনার ডিফারেন্ট টাইপস অফ হেয়ার প্রোডাক্ট দরকার হয়, তাই এটা কমপ্লিটলি জেনারেল একটা রুল অথবা জেনারেল একটা লিস্ট। হুইট প্রোটিন এবং কোকোনাট মিল্কের কম্বিনেশনের তৈরি ওয়াও স্কিন সায়েন্সের কোকোনাট কন্ডিশনার খুবই ভালো কাজ করে, ইউ ক্যান ট্রাই দ্যাট আউট। একটু এক্সপেন্সিভ বাট একটা কন্ডিশনার আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, সো ইউ ক্যান গো ফর ইট। OGX এর রিনিউইং একটা কন্ডিশনার আছে, ওটা আপনি ইউজ করতে পারেন যদি আপনি চুলে শাইন চান। আমি জানি OGX কে নিয়ে অনেক বেশি কমপ্লেন্স আছে মার্কেটে, থাকতেই পারে কারণ সব প্রোডাক্ট তো সবাইকে স্যুট করবে না, তাই এই জিনিসটা আপনি ট্রাই করে দেখতে পারেন এবং চেষ্টা করবেন যাতে অরিজিনাল প্রোডাক্টটা আপনি কিনেন। যেহেতু প্রায় সময় বাইরে থাকি যার ফলে আমার চুল অনেক বেশি ড্যামেজ, একটা সস্তা কন্ডিশনার আমি ইউজ করি, যদিও আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে তাও আমি এই সবচেয়ে সস্তা কন্ডিশনারটা ইউজ করি, যেটা পতঞ্জলির কেস কান্তি ড্যামেজ কন্ট্রোল কন্ডিশনার উইথ সানফ্লাওয়ার অয়েল, অ্যালোভেরা, আমলা অ্যান্ড হেম্প সিড অয়েল। যাই হোক এই জিনিসটা আমি ইউজ করি, খুবই চিপ অ্যান্ড এটা ইজিলি পাওয়া যায় সবখানে আমার মতে। আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম অনেকগুলো, আপনি কিভাবে পার্ট নিতে পারেন যদি আপনি চান। আপনার যদি মাথায় ড্যান্ডার থাকে তাহলে মামা আর্থের অ্যাপেল সাইডার ভিনেগার কন্ডিশনারটা আপনি ইউজ করতে পারেন, খারাপ না, মোটামুটি ভালো। স্মেলটা আমার কাছে তত ভালো লাগে না, তবে এটা খুব ভাই 2 থেকে 5 গ্যালন পানি লাগে, এই জিনিসটা মাথায় রাখবেন, তবে প্রোডাক্টটা খুবই ভালো, ইউ ক্যান ট্রাই দিস। কমপ্লিটলি ইজি দুটো স্টেপ ফলো করে আপনি দিতে পারেন ওয়াও স্কিন সায়েন্সের প্রোডাক্ট, যা আমি কিছুদিন আগে ইন্ডিয়া থেকে এনেছিলাম এবং আমি নেক্সট 2 মান্থ এগুলো গিভঅ্যাওয়ে করবো। গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনাকে দুটো কাজ করতে হবে, খুবই ইজি। নাম্বার 1, আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে ফলো করতে হবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে তার স্ক্রিনশট নিয়ে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে হবে। দিস ইজ সো সিম্পল এবং আমি আপনাকে র্যান্ডমলি পিক আপ করে নিব। প্লিজ ডু নট কমপ্লেন, আমার কাছে এত প্রোডাক্ট নাই, আমার কাছে মেবি 20-30টা মতো প্রোডাক্ট আছে এবং আই উইল গিভ অ্যাওয়ে।